চলে এসেছি ডায়মন্ড হারবার। এখানে নদী আর দেবুর হোটেলের পাশাপাশি আরেকটি আকর্ষণ হলো নন্দলাল অ্যান্ড সন্সের মিষ্টির দোকান। চলে এসেছি মিষ্টি খেতে। এখানে ভ্যারাইটিস মিষ্টি সাজানো আছে এবং এক একটি মিষ্টির স্বাদ অনবদ্য, অসাধারণ। এত রকমের মিষ্টি আমি জীবনে দেখিনি। সবকটি মিষ্টি আমাদের পক্ষে ট্রাই করা সম্ভব ছিল না, বাট বেশ কিছু নতুনত্ব মিষ্টি আমরা কিন্তু ট্রাই করলাম। সেই স্বাদ এখনও মুখে লেগে আছে এবং আমি রেকমেন্ড করব সবাইকে ট্রাই করার জন্য একবার করে। এটা হচ্ছে ঢাকনা খোল, হ্যাঁ রাখ, সাইডে রাখ, একটুখানি মুখে ঢাল, চুষে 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 নে রাখ, তুই রাখ। মিষ্টিগুলো খুব দারুণ খেতে।